বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যে দান। বর্ষাকাল মানেই ময়ূর ময়ূরীর নাচ, কালো মেঘ জমলেই ব্যাঙের গ্যাঙুর গ্যাং। কবিগুরুর প্রথম কবিতা বর্ষাকালেই, জল পড়ে পাতা নড়ে। প্রকৃতির এই সুরকে কত ভাবেই না বর্ণনা করেছেন কত কেউ। ঝড় বৃষ্টির দেবতাও খুঁজে পাওয়া যায় বিভিন্ন দেশে। এই যেমন ধরুন না, মিশরে রয়েছেন ত্রয়াস, ভারতে ইন্দ্র, আফগানিস্তানে বাগিশি, ফিনল্যান্ডে উক্কো, জার্মানের দেবতা দুননর। বর্ষা নিয়ে যুদ্ধক্ষেত্রের বর্ষা বাণেরও কথিত আছে রামায়ণ মহাভারতে। আর ভারতে খনার বচন বা বঙ্গদেশে খনার বচন দিয়ে কৃষিকাজের কথাও রয়েছে বিভিন্ন সাহিত্যে। খনার বচন কিন্তু বাংলা সাহিত্যের এক পরম সম্পদ। খনা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী বিদুষী এক মহিলা। খনা শব্দের অর্থ সাহায্যকারী বা কর্ণ। হিন্দু ধর্মে কর্ণ সূর্য দেবতা। জনশ্রুতি আছে খনার আসল নাম লীলাবতী। নিবাস ছিল অধুনা বাংলার উত্তর ২৪ পরগনার বারাসাতের দেউলিয়া গ্রামে, বর্তমানে চন্দ্রকেতুগড়। এলাকাটি খনা মিহিরের ঢিবি নামে পরিচিত। তার রচনাগুলি ৮ থেকে ১২ শতাব্দীর মধ্যে রচিত। তার কিছু বচন শুনে নেওয়া যাক। খুব জনপ্রিয় দুটি বচন হলো, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। এছাড়াও শনিতে ৭, মঙ্গলে ৩, আর সব দিন দিন। খনা বলছেন, ব্যাং ডাকে ঘন ঘন, শীঘ্র বৃষ্টি হবে যেন। মাদুরের মেঘ বিপরীতে বয়, সেদিন ঝড় বৃষ্টি হয়। জ্যৈষ্ঠতে তারা ফোটে, তবে জানবে বৃষ্টি হবে। মাঘ মাসে বর্ষা দেবা, রাজ্য জুড়ে প্রজার সেবা। ভাদ্র আশ্বিনে বসে ঈশান, কাঁধে কোদালে নাচে কিষান। ৫ রবি মাসে পায়, ঝরা কিংবা খরায় যায়। পৌষে গরমি, বৈশাখে যারা, প্রথম আষাঢ়ে ভরবে গাড়া। চাঁদের সভায় মধ্য তারা, বর্ষে পানি মুষল ধারা। যদি বর্ষা আখনে, রাজা যান মাগনে। যদি বর্ষা পৌনে, করি হয় তুষে। যদি বর্ষা ফাগুনে, চীনা কাউন দ্বিগুণে। জ্যৈষ্ঠে শুকনো আষাঢ়ে ছাড়া, মাঘ মাসে বর্ষে দেবা, রাজা ছেড়ে প্রজায় সেবা। গাছে গাছে আগুন জ্বলে, বৃষ্টি হবে খনার বলে। পূর্ব আষাঢ়ে দক্ষিণা বায়, সেই বৎসর বন্যা হয়। গ্রাম বাংলার কৃষকরা আজও খনার বচনকে মেনে চলেন। এবার আপনারা বলুন তো, মিলিয়ে দেখুন তো এবছর খনার বচন অনুযায়ী বর্ষা কিরকম হচ্ছে। কটা বচন মিলল অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন, আর শেয়ার করবেন, অন্যদেরকে শোনাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, অবশ্যই লাইক করবেন।